কালকে রাতের বেলা সবেমাত্র ঘুমোতে যাব, ঠিক তার আগে একটা ছোট্ট মজার ঘটনা ঘটেছে। এই যে চড়ুই পাখিটা ঢুকে পড়েছে আমাদের বারান্দাতে, মানে ছাদ থেকে একদম উড়ে উড়ে ঢুকে পড়েছে বারান্দাতে, আর বেরোনোর পথ পাচ্ছে না। একবার এই প্রান্ত থেকে ওই প্রান্তে, আবার ওই প্রান্ত থেকে এই প্রান্তে দৌড়াচ্ছে, আর ও উড়ে যাচ্ছে, ওর পিছন পিছন আমিও ফোন নিয়ে দৌড়াচ্ছি। এমনিতে পাখি আমার ভালোই লাগে, তবে টিয়া পাখিটা সব থেকে বেশি ভালো লাগে। যাই হোক, এর রকম সকম বেশ লাগছিল দেখতে, তাই ভাবলাম একটু ভিডিও করি আর তোমাদের সাথে শেয়ার করি। দেখো না, কখনো এখানে, আবার কখনো ওই দেখো ফ্রিজের ওপরে এসে বসেছে। যাই হোক, ও একটু ছোটাছুটি করুক, আর আজকের ভিডিওটা এখানে শেষ করি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো আসি, দেখা হচ্ছে আবার কাল।